একটা মাছ আছে না এখন সময় দুপুর 2টা। ঠিক আছে দিলাম না দুই তিন হাত ছয় তো খাওয়া না বড় জঙ্গল খাওয়া হচ্ছে ভাই তো বড় জঙ্গল খাওয়া হবে নাকি একবার খাওয়া ডাইরেক্ট মাছ মেলা দিন পর দেখা ঠিক আছে ওখানে তো খাওয়া না দূরে পাইছি আকাশে পা উপরে ধরে ফেলতেছে গাড়ি মাছ টান পা বাড়ি মানে বুঝি মাছ বাড়ায় না বাড়ি মাছ বাড়ি দিয়েছে টান মারছে ভালো